সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে ফেব্রুয়ারি 2022 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে রকি ভাইয়ের সমন্বিত খামারে। আর এই খামারের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার একদম অরণখোলা হাটের পাশেই। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এখানে আসার পর দেখলাম বেশ কিছু বকনা বাচ্চা ও ষাঁড় বাচ্চা উনি সংগ্রহ করছে। আর আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। রকি ভাই আসসালামু আলাইকুম। সালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ব্যবসা বাণিজ্য ইনশাআল্লাহ অনেক ভালো। আচ্ছা, নিয়মিত। তো আপনি তো নিয়মিতভাবে জার্সি গরু বিক্রি করছেন, এবার কি গরু নিয়ে আসছেন? এবার জার্সি আছে, শাহিওয়াল ষাঁড় আছে, গির ষাঁড় আছে, ফ্রিজিয়ান বকনা আছে, সব আইটেম আমার মিশ্র কালেকশন আমার অলস টাইম থাকে, কারণ আমি পছন্দ সহিত 10-20টা কালেকশন করি, ওইভাবে বিক্রি করি। আচ্ছা, কোনো ফিক্স নাই নির্দিষ্ট। কতগুলো গরু আজকের প্রোগ্রামে দেখাবেন? আছে আজকের 20টার মতো আছে। 20টার মতো গরু আজকের প্রোগ্রামে দেখাতে পারবেন। তো চলেন কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে দেখবো আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলবেন। তো এই পাশে সিরিয়ালের 1 নম্বরে সুন্দর করে একটা ষাঁড় বাচ্চা আপনি নিয়ে আসছেন আনকমন কালারের। এটা হলো গির জাতের একটা ষাঁড় বাচ্চা। গির জাতের ষাঁড় বাচ্চা, জেনুইন গির। এটা হলো 12 মাস বয়স। হ্যাঁ, প্রথম প্যাকেজের প্রথম বাচ্চা। এটা প্রথম প্যাকেজের প্রথম বাচ্চা। এই গরুগুলো এক্সেপশনাল গরু। সবচেয়ে বড় কথা, এই গরুটা আমি এই সপ্তাহে রাখছি প্যাকেজ আকারে, সিঙ্গেলি সেল করব না। দুটা গরু, একটা বকনা একটা ষাঁড়। এটা হলো আপনার প্রথম প্যাকেজ। হ্যাঁ, এটা ছিল ষাঁড়, এটার সঙ্গে একটা বকনা আছে, দুটার একটা প্যাকেজ। এবং এই গরু দুটার বয়সও একই, 12 মাস বয়স। খুবই সুন্দর কালার। এই কালার দুটা গরুর কালার দুটা বলতে কি সর্বোচ্চ মানের এই গরুগুলা গিরের পছন্দনীয় কালার। আচ্ছা, তো এটা ছিল প্রথম। এবার যে দ্বিতীয়টা আছে এই প্যাকেজের, চলেন সেটা দর্শকদের দেখাই। চলেন। প্রথম প্যাকেজের দ্বিতীয় যে গরুটা আপনি নিয়ে আসছেন, প্রথমটা ছিল ষাঁড়, এটা হচ্ছে বকনা। এটাও গির বকনা, গির জাতের একটা বকনা। বয়স কত মাস? 12 মাস বয়স। আর এই জোড়াটা অ্যাকচুয়ালি আমি তো আগেই বলে দিলাম, জোড়াটার আমি প্যাকেজ ধরে বিক্রি করবো এবং জোড়াটার নামও রাখছি রোমিও জুলিয়েট। হ্যাঁ, দুটাই হলো গির এবং একটা ষাঁড় একটা বকনা। তো এই দুইটা প্যাকেজ আকারে কেমন দাম? দুটো এক্সেপশনাল গরু। আসলে এক্সেপশনাল গরু একটু রেটটাও বেশি হয়ে থাকে, দামটাও বেশি দিয়ে কেনা লাগে। দুটা গরুর আমি দাম রাখছি 1,65,000 টাকা। 1,65,000 টাকা দুইটা প্যাকেজ আকারে, মানে জোড়ায় একদম 1,65,000 টাকা হলে আমি সেল করবো। গরু দুটাও খুবই এক্সেপশনাল, পাখরা কালার। এগুলা আপনার এই গিরগুলা সবচেয়ে বড় কথা যে এগুলা জেনুইনই গির। অনেকে মনে করে যে এটা হলো ওই আপনার নেপালি গরুগুলো দেখেন মাথাটা চোখা থাকে, অনেকটা সিমটম দেখা যায়, কিন্তু গির গরুগুলো একটু দেখলেও বোঝা যায়। আচ্ছা, দুইটাই গির বাচ্চা এবং কালারটা এক্সেপশনাল, এই জন্য রেটটাও বেশি। 1,65,000 ফিক্স রেট। এটা সাইড করে দেন, দ্বিতীয় প্যাকেজটা দেখাই। এই পাশে আরো একটা প্যাকেজ আপনি নিয়ে আসছেন, দ্বিতীয় নাম্বার প্যাকেজ। আর দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম যে বাচ্চাটা নিয়ে আসছেন একটা ষাঁড় বাচ্চা, এটা কোন জাতের? এটা 100 শাহিওয়াল। 100 শাহিওয়াল। অনেকে বলবে ব্রাহ্মা, তারপরে এটা 100 শাহিওয়ালের বাচ্চা, খুব পিওর ব্রিডের একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এটাও একটা জোড়া রাখছি। এটা হলো জোড়াটার নাম রাখছি রহিম রুব্বান। জি, আচ্ছা। প্রথমটা ছিল রোমিও জুলিয়েট আর এটা হচ্ছে রহিম রুব্বান। তো এখন যেটা আছে এটা রহিমের বয়স এটা 8 মাস। আচ্ছা, তো রহিমটা সাইড করে দেন। এবার যে রুব্বানটা আছে সেই রুব্বানটা দর্শকদের দেখাই। যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে রুব্বান, মানে হচ্ছে দ্বিতীয় প্যাকেজের দ্বিতীয় বাচ্চা এটা। হ্যাঁ, এটা বকনা। এটার বয়স কত মাস? এটার বয়সও এই 10 মাস। এটাও শাহিওয়ালের একটা বকনা বাচ্চা। জি। তো এই বয়সের একটা তারতম্য আছে, এই কারণে নামটাও রাখছেন রহিম আর রুব্বান। আচ্ছা, খুব জোড়া দুটার মিল এবং বাচ্চা দুটো খুব সুন্দর, একই রকম কালারের। অনেকটা এক সপ্তাহে থাকে, একসঙ্গেই থাকে। আর খাওয়া দাওয়ার রুচি খুব ভালো। প্যাকেজ আকারে এটার দাম রাখছেন কেমন? এটার প্যাকেজ আকারে দাম রাখছে 1,07,000। 1,07,000 ফিক্স রেট একদম। তো এবার বেশ কিছু রেগুলার কালেকশন আছে, চলেন ওইগুলো দেখাই। কিছু রেগুলার কালেকশন প্রতি সপ্তাহে আপনার এখানে ছোট ছোট সাইজের ফ্রিজিয়ান হলিস্টিয়ান বকনা বাচ্চা থাকে। প্রত্যেক সপ্তাহে না, এই সপ্তাহেও আছে। গত সপ্তাহে রাখছিলাম, এই সপ্তাহে আছে। এই সপ্তাহে রাখছি আপনার 6টা। এগুলো কি প্যাকেজ নাকি সিঙ্গেলি? এগুলা সিঙ্গেলি বলে দিব, প্যাকেজ আকারেও বলে দিব। তো প্রথম যে বাচ্চাটা আছে এটা হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স? এটার বয়স এই তো 8 মাসের মতো। 8 মাসের মতো বয়স হবে। তো এটা দাম রাখছেন কেমন আপনি? এটা জোড়ায় আকারে দাম রাখছি। এই দুটো প্রত্যেকটার এবার জোড়ায় প্যাকেজ আকারে বলে দেব। এটা হচ্ছে 3 নাম্বার প্যাকেজ। 3 নাম্বার প্যাকেজের প্রথম বাচ্চা ছিল এটা। পাশে যেটা আছে এটা দ্বিতীয় বাচ্চা। এটাও দ্বিতীয় বাচ্চা। এটা কোন জাতের বাচ্চা? এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই বাচ্চার বয়স?
এই বাচ্চার বয়স এই একই। যেহেতু শীত চলে যাচ্ছে, এখন এই ধরনের বাচ্চা নিয়ে গিয়ে লালন পালন করলে তেমন কোনো সমস্যা হবে না। না, কোনো সমস্যা হবে না। তো এই দুইটা প্যাকেজ আকারে কেমন দাম রাখছেন? এই দুইটা প্যাকেজ আকারে দাম রাখছি 85,000 টাকা। 85,000 টাকা। 3 নাম্বার প্যাকেজ এটা। হ্যাঁ, 3 নম্বর প্যাকেজ। এই প্যাকেজটা সাইড করে দেন। পাশে 4 নাম্বার যে প্যাকেজটা আপনি দাঁড় করানো রাখছেন, এইটা কোন জাতের? এটাও একই হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। এটার বয়স কত মাস? এর বয়স 9 মাস। 9 মাসের মতোই বয়স হবে। জি জি, সম্পূর্ণ সুস্থ, একদম সুস্থ, খাবার দাবারে ঠিকঠাক? খাওয়া দাওয়া ঠিকঠাক ইনশাআল্লাহ। আচ্ছা, তো এগুলো মূলত সেফ জোনের বাচ্চা। এটা হচ্ছে 4 নাম্বার প্যাকেজের প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা। তো এই বাচ্চাটা আপনি কেমন দাম রাখছেন এই প্যাকেজটা? এই প্যাকেজটার দাম রাখছি আমি হলো 95,000 টাকা। 95,000 টাকা। এই 4 নাম্বার প্যাকেজের দুইটা গরু। দুইটা গরু। প্রথমটা দেখলাম, এবার দ্বিতীয় যে গরুটা আছে এটা কোন জাতের? এটা ফ্লেগবির সাথে হলস্টাইনের ক্রস। ফ্লেগবির সঙ্গে হলস্টিয়ান ক্রস। বয়স কত মাস? এটার বয়স 9 মাস। 9 মাস। এটা হচ্ছে 4 নাম্বার প্যাকেজ। এই দুইটা গরু অ্যাভারেজে দাম রাখছেন আপনি 95,000 টাকা। 95,000 টাকা একদম ফিক্সড রেট। ফিক্সড। প্রত্যেকটা গরুর দামই ফিক্সড। ফিক্সড। এটা সাইড করে দেন। পাশে 5 নাম্বার যে প্যাকেজটা আপনি রাখছেন, 5 নাম্বার প্যাকেজের প্রথম যে গরুটা আছে এটা হলস্টাইন বাচ্চা। হলস্টিয়ানের একটা ষাঁড় বাচ্চা। বয়স বকনা বাচ্চা। বয়স বয়স এটা 10 মাস। 10 মাসের মতো বয়স হবে। সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ, খাবার দাবার ঠিকঠাক? খাওয়া দাওয়া ঠিকঠাক। তো এইটা হচ্ছে 5 নাম্বার প্যাকেজের প্রথম বাচ্চা। এটা সাইড করে দেন। পাশে যে দ্বিতীয় বাচ্চাটা আছে, চলেন সেই বাচ্চাটা আমরা একটু দর্শকদের দেখাই। এইটা কোন জাতের বাচ্চা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ানের। এটাও একটা বকনা বাচ্চা। বয়স কত মাস? এটার বয়স 10 মাস। 10 মাসের মতোই বয়স হবে। জি জি, সম্পূর্ণ সুস্থ, একদম সুস্থ। আচ্ছা, তো এটা হচ্ছে 5 নাম্বার প্যাকেজ। এই দুইটা প্যাকেজ আকারে কেমন দাম রাখছেন? এটা 1 লাখ টাকা দাম রাখছে। সোজা 1 লক্ষ টাকা প্যাকেজ আকারে। প্যাকেজ আকারে। আচ্ছা, এরপরে কি দেখাবেন? এবার জার্সি বাচ্চা দেখাবো। জার্সি দেখাবেন, চলেন দেখি। এই পাশে আর একটা সাদা বকটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা প্রায় রেডি হয়ে গেছে। হলস্টাইন বাচ্চা, এই অনেকে রানী শঙ্কর বলে। হলস্টিয়ান বাচ্চা, অনেকেই রানী শঙ্কর বলে। জি জি। তো এই বাচ্চার বয়স কত মাস? এটার বয়স 13 মাস। 13 মাসের মতো বয়স হবে। হ্যাঁ, 13 মাসে রেডির কাছাকাছি। 2-2.5 মাস পরে এটা হিটে চলে আসবে। সিঙ্গেলি একটা বাচ্চা। জি। এটার দাম রাখছেন কেমন? এটার দাম রাখছি আমি 72,000 টাকা। 72,000 টাকা ফিক্সড রেট। ফিক্সড রেট। এটা খুব সর্বোচ্চ মানের বাচ্চা, হাই কোয়ালিটি। আসলে আমার কালেকশন করার এখন বর্তমান সবচেয়ে, আমি গরু 20টা দেখাবো, ভালো মানের বাচ্চা যাচাই বাছাই করে কালেকশন করব, যেটা যে জাতিরই হোক, যাতে দর্শকের নিয়ে লাভ হয়। দর্শক যে এখানে সন্তুষ্ট থাকতে পারে। প্রফিট সীমিত হলো, লাভটা দেখা যাচ্ছে দর্শকের হলে আমি বিজনেসটা করতে পারবো লং টাইম। হ্যাঁ, আর আমি এমনিতে নিয়মিত লং টাইম ধরে ব্যবসা করে আসতেছি, ইনশাল্লাহ এ যাবৎ ভালো আছি। আর দর্শকের সাথে লেনদেন আমার ভালো। তো এইটা সাইড করে দেন। পরবর্তী যেটা আছে ওইটা দেখাই। আর একটা বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন লাল রঙের। এইটা এটা ডানো জার্সি। ডানু জার্সি। এই জার্সিগুলা অনেক বড় হয়, বিগ সাইজের গাভী হবে। হ্যাঁ। আর এইগুলা দুধও 20-25 কেজি এরকম বড় আশা করা যায়। আশা করা যায় ইনশাল্লাহ। কারণ গরু ওর পায়ের গঠন, শরীরের স্বাস্থ্য, ফিটনেস এবং ওর গোলানের এখন ঝোল মাজা, হ্যাঁ, সব কিছু একদম আদর্শ যে বড় একটা গাভীর যে বৈশিষ্ট্য সব কিছুর ভিতরে বিদ্যমান। বয়স কেমন আছে এটার? এটার বয়সই 8 মাস। 8 মাসের মতো বয়স। দাম কেমন এটার? এটার দাম পড়বে 72,000 টাকা। আর গরুটা একটু বর্ণনা করার কি আছে, গরুটা আসলে দর্শকের যাচাই বাছাই করে, গরুটা কিন্তু অনেক ভালো মানের। হ্যাঁ, পাগুলো অনেক মোটা মোটা, ওলানটা অনেক ভারী, লেজটাও খাটো, সর্বোচ্চ মানের। এবং ক্যামেরা হয়তো বা ওলানটা দেখা যাচ্ছে না, আর কিন্তু অনেক ওলানে ঝুল আছে। ওলানের গঠনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, বড় সাইজের। তো কোনো দর্শক নিলে গরুটা উপকৃত হবে। ফিক্সড রেট কেমন? 72,000 টাকা। 72,000 টাকা। পরপর দুইটা গরু দেখলাম। এবার সবশেষ দুইটা জার্সি আছে, চলেন ওই দুইটা দেখাই। এই পাশে একটা লাল রঙের বাচ্চা আপনি নিয়ে আসছেন। এইটা এটা বিস্কিট কালারের জার্সি। বিস্কিট কালারের একটা জার্সি। হ্যাঁ। বয়স কত মাস? বয়সেই তো 8 মাস। 8 মাসের মতো বয়স হয়েছে। হ্যাঁ। সম্পূর্ণ সুস্থ সবল, একদম সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক? খাওয়া দাওয়া ঠিকঠাক ইনশাল্লাহ। তো এইটার দাম রাখছেন কেমন আপনি? এটার দাম রাখছি আমি 45,000 টাকা। 45,000 টাকা ফিক্সড রেট। ফিক্সড রেট। কারো পছন্দ হলে আপনার সঙ্গে কথা বলে গরুটা নিতে পারে। জি জি, কারণ এই গরুটার হালকা মুন্ডি ভাব আছে, সিং হবে না, যুগি মুন্ডি বলাও চলে। অনেকে কলি সিং হতে পারে। কলি সিং হতে পারে, যুগি মুন্ডি বলা চলে। গরুটা জার্সি মুন্ডি টাইপের। আচ্ছা, এইটা সাইড করে দেন। সবশেষ যে বাচ্চাটা আছে, চলেন ওইটা দর্শকদের দেখাই। সবশেষ আরো একটি লাল রঙের বাচ্চা আপনি নিয়ে আসছেন। এইটা এটাও একটা জার্সি, খুব সুন্দর। এটাও একটা জার্সি। বয়স কত মাস? বয়স এটারও 8 মাস। 8 মাসের মতো বয়স হবে। হ্যাঁ। সম্পূর্ণ সুস্থ সবল, একদম সুস্থ, খাবার দাবারে ঠিকঠাক? খাওয়ার দাওয়া ঠিকঠাক ইনশাল্লাহ। আচ্ছা, আজকের প্রোগ্রামের সবশেষ গরু এটা। এটার দাম কেমন? এটার দাম 48,000 টাকা। 48,000 টাকা ফিক্সড রেট। ফিক্সড রেট। তো বিক্রি করার মতো এই গরুগুলোই আপনার নিকট ছিল। 5টা প্যাকেজ আর 4টা গরু সিঙ্গেলে দেখালাম। জি। তো কারো যদি গরুগুলো দেখে পছন্দ হয়,
আপনার সঙ্গে কথা বলে আপনার খামারে এসে অথবা আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলে ভিডিও দেখে দেখে গরু নিতে পারবে। অবশ্যই। তো আপনার খামারের অবস্থানটা কোথায় এটা একটু বলবেন। আমার খামারের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের উত্তর পাশে মসজিদ মাদ্রাসার সামনে দিয়ে যে একটা সোজা রাস্তা চলে আসছে, এই রাস্তার লাস্টের খামারটাই আমার। আচ্ছা, অথবা এখানে এসে যে কাউকে আপনার নাম বা আপনার খামারের কথা বললেই দেখাই দিবে। অবশ্যই। আর স্ক্রিনে যত নাম্বার দেওয়া থাকবে চাইলে ফোনে ফোনে যোগাযোগ করে সাথে ফোনে যোগাযোগ করলে ভালো হবে, কারণ অনেকে ভালো দেখতে পারে না, অনেকে বদনাম বলতে পারে, অনেকে দালাল চক্রের খপ্পরে পড়তে পারে, তাই কাউকে না জিজ্ঞাসা সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে আমার খামারে চলে আসলেই হবে। সেটাই। আর এখানে সব ধরনের ব্যাংক ও গাড়ি ঘোড়ার ব্যবস্থা আছে, কেউ চাইলে এখানে একদিন দুদিন থাকতেও পারবে, সে ব্যবস্থাও আছে। তো ঠিক আছে রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।